আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো অ্যালার্মের রিংটোন কিভাবে চেঞ্জ করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে সেটিংয়ে চলে যাবেন, এরপর সেটিং থেকে সাউন্ড অপশনে চলে আসুন। এরপরে দেখতে পাবেন অ্যালার্মের অপশন, এখানে ক্লিক করলাম। এরপরে আপনাদের ইচ্ছা মতো যে কোনো অ্যালার্মের রিংটোন আপনারা নিজের পছন্দ মতো সেট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।